সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে বসা আছি। অপূর্ব বাতাস, চারিদিকে সবুজ ধান ক্ষেত। ওই যে সাদা বিল্ডিংটা দেখছেন, ওটা হলো ছেলেদের মাদ্রাসা, ধর্মীয় শিক্ষা কেন্দ্র। সুন্দর মনোরম বাতাস দেখে একটু সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই। কত সুন্দর! এটা হলো রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ধানের ক্ষেত। খুব সুন্দর পরিবেশ। আর একটু সামনে যাই। এটা হলো মাদ্রাসার বাচ্চারা দেখছেন। সবুজ ধান ক্ষেত, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। ওই পাখি উড়ে যাচ্ছে। হুম পানিটা কি পরিষ্কার! সুন্দর আকাশ, নীল। আপনারা যে হাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো সাধারণত গ্রামের আমাদের যা খেজুর গাছ বলি, খেজুর গাছের রস সংগ্রহ করে এখানে রাখা হয় এই হাড়িতে। যদি আরো ঘুরে আসতাম তাহলে হয়তো আপনাদের এগুলো দেখাতে পারতাম।
আমি এখন আর একটু লোকালয়ের দিকে যাব।